नमस्कार, सिम्पलि रूटेड चैनेले सबाई के स्वागत जानिए आजकेर भिडियो शुरू करछि। आज आमी आपनादेर साथे जे रेसिपिटा शेयर करब से रेसिपिटार नाम होच्छे मुड़ी घंट। गोविंदभोग चाल आर माछेर माथा दिएई आमरा मुड़ी घंटेर रेसिपि बेशी देखे एसेछि बा खेये एसेछि, किन्तु आमी चिड़े दिए आजके मुड़ी घंटेर रेसिपि तैरि करब। भिडियोटा शेष पर्यन्त देखार अनुरोध रइल। এই রান্নার জন্য আমি এখানে একটা 2 কেজি ওজনের কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ভালো করে ধুয়ে 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মেখে 20 মিনিট রেখে দিয়েছি। মার্কেটে আমরা দু ধরনের চিড়ে দেখতে পাই, একটা খুবই পাতলা কোয়ালিটির আর একটা একটু মোটা। এই রেসিপির জন্য আমার মোটা চিড়ের দরকার, তাই আমি মোটা চিড়েই নিয়েছি 250 গ্রাম। এবার আসুন দেখে নিই এই রান্নার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে। प्रथमे लागजे हाफ टी स्पून गोटा जिरे, दुटो तेजपाता, तीनटे छोटो एलाच, दु इंची साइजेर दुटो दारचिनी, चारटे लवंग, पाँचटा काँचा लंका। काँचा लंकागुलो आमी चिड़े नियेछी। एक टी स्पून घी, हाफ टी स्पून आदा बाटा और गरम मसला। गरम मसला आमी हाफ टी स्पून व्यवहार करब। एरपर आसुन देखे नेওয়া যাক এই রান্নায় আমাদের অন্য কি উপকরণ লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, एक टी स्पून नून, पंद्रह ग्राम किशमिश। किशमिशटाके आमी धुए परिष्कार करे नियेछि। एक टी स्पून शुकनो लंकार गुड़ो, एक टी स्पून चीनी, हाफ टी स्पून धने गुड़ो, हाफ टी स्पून जिरे गुड़ो आमी एकसाथे मिशिए नियेछि, आर हाफ टी स्पून हलुद गुड़ो। एरपर गैसे एकटा कड़ाई बसिए कड़ाईटा गरम हो गेले गैसेर फ्लेम लो करे तार मध्ये दिए दिलाम मोटा चिड़ेटा। चिड़ेटा कड़ाइए देवार पर सेटाके कन्स्टैंट नाड़ते थाकते हबे। चिड़ेटा जेन ब्राउन कलारे ना हये जाए सेदिकेओ ख्याल राखते हबे। चिड़ेटा ह्वाइटई थाकबे किन्तु एकटा क्रिस्पी भाव हबे बा मुचमुचे भाव हबे। एरकम नाड़ते नाड़ते हये एलेई चिड़ेटाके तुले निते हबे। पुरो चिड़ेटाके मुचमुचे करे भेजे अन्य एकटा बाटिते तुले निलाम। एबार कड़ाइयेर मध्ये दिए दिलाम 3 टेबिल स्पून सर्षेर तेल। कड़ाइयेर तेलटा गरम हो एले गैसेर फ्लेम लो करे दिए धुए रखा किशमिशगुलो तेलेर मध्ये हल्का करे भेजे तुले नेब। किशमिशगुलो हल्का भाजा हो गेछे, एरपर किशमिशगुलोके तेल थेके तुले निच्छि। एबार किशमिश भाजार तेलेर मध्ये दिए देव कतला माछेर माथाटा। माथाटाके आगे आमी 20 मिनिट नून हलुद दिए मेखे रेखे दिएछिलाम। एबार तेलेर मध्ये माथाटाके ब्राउन करे भेजे निते हबे। गैसेर फ्लेम लो रेखेई माथाटाके भालो करे भेजे नियेछि आर तेलेर मध्ये माथाटा भाजते भाजते माथाटाके भेंगे गुड़ो करे नियेछि। कतला माछेर माथाटा भाजा हये गेछे, एरपर माथाटाके एकटा प्लेटे तुले निलाम। गैसेर फ्लेम लो करे दिलाम। एबार जे तेलेर मध्ये माथा भेजेछिलाम सेई तेलेई दिए दिलाम हाफ टी स्पून गोटा जिरे। गोटा जिरेर पर कड़ाइयेर मध्ये दिए दिच्छि दुटो दारचिनी, तीनटे एलाच आर चारटे लवंग। एरपर तेजपाता दुटोओ दिए दिलाम। एबार सब मसलागुलोके एकटु नेड়ে চেড়ে নিয়ে কেটে রাখা টমেটোটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন। নুনের পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। एबार तेलेर मध्ये दिए दिच्छी चिड़े रखा काँचा लंकागुलो। काँचा लंकार पर दिए दिच्छी हाफ टी स्पून आदा बाटा।
আদা বাটার পর হাফ টি স্পুন জিরে গুঁড়ো আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো, যেটা আমি মিশিয়ে রেখেছিলাম, সেটাও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে তেলের মধ্যে ভালো করে 5 মিনিট নেড়েচেড়ে নেব। 5 মিনিট ভালো করে মশলাগুলোকে নেড়েচেড়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর কাতলা মাছের ভাজা মাথাটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আরও 5 মিনিট ভাজা মাথাটাকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে নেব। রান্নায় নুন, মিষ্টি, ঝাল অবশ্যই আপনারা নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এই 2 কাপ জল আমি মশলাটাকে মাছের মাথার সাথে কষানোর জন্যে ব্যবহার করলাম। 2 কাপ জল দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে আরও 5 মিনিট ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো আর মাছের মাথাটা ভালো করে কষে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ড্রাই রোস্ট করে রাখা চিড়েটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ড্রাই রোস্ট করে নেওয়া চিড়েগুলো কড়াইয়ের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে এবং কড়াইয়ের মধ্যে সব উপকরণগুলোর সাথে চিড়েটাকে 5 থেকে 7 মিনিট ধরে আস্তে আস্তে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চিড়ের মধ্যে ভেজে তুলে রাখা কিশমিশগুলোও দিয়ে দিলাম। ভেজে তুলে রাখা কিশমিশ চিড়ের মধ্যে দেওয়ার পর কিশমিশ এবং অন্য মশলাগুলোকে চিড়ের সাথে আরও 5 মিনিট ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চিড়েটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এরপর চিড়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। জল দেওয়ার পর চিড়েটাকে আরও 5 মিনিট ভালো করে নেড়েচেড়ে নিয়ে জলটা টেনে গেলে আবারও 1 কাপ জল চিড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও 5 মিনিট চিড়েটাকে একটু নেড়েচেড়ে নিতে হবে। জলটা একটু টেনে এলে দিয়ে দেব 1 টিস্পুন চিনি। চিনি দেওয়ার পর চিড়েটাকে আবারও 5 মিনিট নেড়েচেড়ে নেব। একটু জল থাকা অবস্থাতেই চিড়েটা নামাতে হবে, কারণ পরে নামানোর পর জলটা চিড়ে টেনে নেবে। এবারে চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। নানা শারীরিক সমস্যার কারণে অনেকেই ঘি খেতে চান না। যাদের সেরকম সমস্যা আছে তারা ঘিটাকে স্কিপ করে যাবেন। এবার দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আবারও মশলাটাকে ভালো করে চিড়ের সাথে মিশিয়ে নিতে হবে। ঘি আর গরম মশলা দেওয়ার পর গ্যাস বন্ধ করে 2 মিনিট চিড়েটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। চিড়েটাও আমার পুরো ড্রাই হয়ে যায়নি, একটু জল জলে ভাব আছে। চিড়ের মুড়িঘণ্ট রেসিপিও আমার রেডি, এরপর এটাকে নামিয়ে নেব। গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্টও একই পদ্ধতিতে এবং একই উপকরণ দিয়ে করা যাবে, শুধু চিড়ের পরিবর্তে গোবিন্দভোগ চাল ব্যবহার করতে হবে। আপনারাও অবশ্যই এই রেসিপি বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিও এবং রেসিপি দুটোই যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।